How are you, my beloved students? I am well by the good grace of Almighty. I know that you are all well by the great good grace of Allah. I am Ashraf Ali. Tomader SSC Preparatory Package Program er ditiyo class shuru korchi. Shuru korar purbe tomader niye ekta alochona korte jacchi je tumra जेहेतु एसएससी परीक्षार्थी तुम्हारे अवश्य पाठे कठिन भाव आत्मनिवेश करते हैं तन्मध्ये तुम्हारे जे विषयगुलो गुरुत्वपूर्ण से दिखे एक लक्ष्य रखते हैं जे तुम्हारे सीन पासेसे जे मे डेटा आसे यूनिट थ्री इवेंट्स एंड फेस्टिवल्स यूनिट थ्री लेसन टू बी अत्यधिक तात्पर्यबह ये तुम्हें भलो पढ़ते एर शुद द बेस्ट आंसर तर प्रश्न समूह हमारे पढ़ा आ भलो देख एवं तारे और अनेक पासेस सेगल भलोक स्टाडी करब आज आमी तुम्हादेर आनसिन सम्पर्के तत्त्व देव आनसिन पासेसे जे चार नम्बर एवं पांच नम्बर प्रश्न थाके ए सम्पर्के आमादेर सम्यक ज्ञान रखा उचित प्रश्न परिचिति चार आनसिन थेके देखो इनफरमेशन ट्रांसफार माने तत्त्व आमादेर की करते हैं ट्रांसफार बा परिवर्तन करते हैं अथवा फ्लेक्सिबल करते हैं स्थानान्तर करते हैं परीक्षा प्रदत्त पासेसर तत्त्व समूह एक टेबिल फर्मेटे उपस्थापन करा हबे टेबिलटीते कमपक्षे पांचटी तत्त्व गैप हिसेबे देवा थाकबे से क्षेत्र में प्रति गैप एर जन्नो संश्लिष्ट गैप समूह तथ्य आलोके उपयुक्त तथ्यटी बेचे नीते हबे प्रदत्त पांच टी गैप जे कोनो संख्यक टेबिले तथ्याकारे उपस्थापित होते हबे बा होते पारे तबे सैम्पल क्वेश्चनेर नमूना टी आदर्श हिसेबे धरे यथासम्भव तथ्यर विवृति सहकारे प्रश्न उपस्थापित हवार सम्भावना बेसि किन्तु ताहले शिक्षार्थी आमरा बुझते पारलाम जे आमादेर जे आनसिन पासटा थाकबे एटा आमादेर हयतो कमन पड़ते पारे नाओ पड़ते पारे किन्तु आमादेर वोकाबुलारी बा शब्द भाण्डारे निमित्तार्थे एर अर्थटा उद्धरण करते हबे आरकि एबं एखाने पाँचटी देवा थाकबे प्रश्न पाँचटी प्रश्न किन्तु आमादेर उत्तर करते हबे सठिकभावे सेटा आर प्रश्न नम्बर पाँच नम्बरटा हलो कि ओई आनसिनेर परीक्षा आनसिन पासेसटी जे सामारि लिखते हबे सामारिर आयतन मूल पासेसेर एक तृतीयांश हबे तीन भागेर एक भाग होते हबे उदाहरणस्वरूप देशो शब्देर बा एकशो पंचाश शब्देर एकटी पासेस एर सामारि हबे पंचाश शब्देर एक क्षेत्र लाइन विवेच्य नय किन्तु तबे एक क्षेत्र 5% शब्द कम बेशी ग्रहणजोग्य किन्तु सामारी अंशे पासेस थेके कोनो वाक्य सरासरि तुले देवा किंबा कोनो प्रकार एग्जाम्पल बा एक्सप्लेनेशन बा कम्पारिजिंग बा कम्पारिंग कन्ट्रास्टिंग देवा जाबे ना परीक्षा प्रदत्त पासेस एर वार्ड संख्यार आलोके तीन भागेर एक भाग रूल्सर भित्तिते बा नियमेर भित्तिते निजे संख्यक शब्देर सामारि लिखते हबे शिक्षार्थी तोमरा देखो जे नील आर्मस्ट्रंग एकटा आनसिन पासेस आमादेर
আমাদের প্রশ্নপত্রে অনেক আনসিন পাসেস দেওয়া থাকে, যেমন নীল আর্মস্ট্রং, মুন্সি আব্দুর রউফ, মিল্টন, বেগম সুফিয়া কামাল এক্সেট্রা। এগুলো আমাদের সাহিত্যের মধ্যে নেই, কিন্তু আনসিনভাবে এটা রিসিভ করে। আমাদের জ্ঞান ভাণ্ডার কতটুকু আছে এদিক থেকে জাজমেন্ট করার নিমিত্তার্থে কিন্তু এই পাসেসটি বা প্রশ্নটির প্রচারণা করা হয় প্রশ্নপত্রে। প্রিয় শিক্ষার্থী, আমরা এদিক থেকে আমরা আমাদেরকে দেখতে পারি যে আনসিন পাসেস টপিক হলো নীল এ আর্মস্ট্রং। নীল আর্মস্ট্রং একজন অ্যাস্ট্রোনট ছিলেন, ইনি জেমিনি 8 মিশনের নেতৃত্ব দেন এবং চাঁদে পদার্পণ করেন। 1930 সালে 5ই আগস্ট ওহাইওর ওপাকোনেটায় জন্মগ্রহণ করেন। তিনি পারডু ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি এবং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে মাস্টার্স অফ সায়েন্স ডিগ্রি অর্জন করেন। নবসারী নীল আর্মস্ট্রং বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স অ্যাপোলো 11 নিয়ে 1969 সালে 16ই জুলাই চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেন এবং 20 জুলাই চাঁদের বুকে অবতরণ করেন এবং সেখান থেকে অনেক এলিমেন্ট সংগ্রহ করে কি করেন বা চন্দ্রশিলা সংগ্রহ করে 2 ঘন্টার বেশি অবস্থান করে আবার ভূপৃষ্ঠে অবতরণ করেন। এবং এই নীল আর্মস্ট্রং একজন লেজেন্ডারি পার্সন ছিলেন। উনি 2012 সালের 25শে আগস্ট মৃত্যুবরণ করেন। আমরা কিন্তু নীল আর্মস্ট্রং সম্পর্কে অনেক আগেই পড়েছি এবং আরও পড়ব, আমাদের প্রিপারেটরি প্যাকেজ প্রোগ্রামে সংযোজন করা হয়েছে, তোমরা এ বিষয়ে ভালো করে দেখবা। তবে এর থেকে আমরা কিছু প্রশ্ন দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, দেখো কি বলছে। আমাদের প্রশ্ন দেওয়া থাকবে 4 নম্বর প্রশ্নটা, সেটা হলো যেমন কি বলবে, কমপ্লিট দ্য টেবল বিলো উইথ ইনফরমেশন ফ্রম দ্য পাসেস। কমপ্লিট দ্য টেবল বিলো উইথ ইনফরমেশন ফ্রম দ্য পাসেস এখানে কিন্তু পাস মার্ক আছে। প্রিয় শিক্ষার্থী, বোর্ডে দিয়ে লক্ষ্য করো, এখানে পাস মার্ক আছে। এই মার্ক সামান্যত ভুল হলে আমরা দিতে রাজি নই বা পাওয়া যাবে না। এখানে দেওয়া থাকবে নীল আর্মস্ট্রং এরূপ দেওয়া থাকবে তোমাদের ইভেন্ট বর্ন রিসিভড বিএসসি লেফট ফর দ্য মুন লেফট ফর দ্য
Moon died. প্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু টাইম এক্সপ্লেইন করা থাকবে ইয়ার অবলিক টাইম সময় তারপর প্লেস অ্যাচিভমেন্ট Achievement. তাহলে দেখা যাচ্ছে কি ইভেন্ট মানে ঘটনা ইয়ার বা কোন সালে বা সময় প্লেস স্থান বোঝাচ্ছে অ্যাচিভমেন্ট অর্জন যে ব্যক্তি সম্পর্কে আমরা অধ্যয়ন করব এই ব্যক্তি সম্পর্কে যে তত্ত্বগুলো এখানে দেওয়া আছে আমাদের পূরণ করতে হবে তাহলে এখানে দেখো ইয়ার এখানে বর্ন দিছে এখানে বর্ন এখানে যদি আমাদের ফাঁকা থাকে বর্নটার এখানে কি করব আমরা পাঁচ থেকে কালেকশন করে নেব আমরা অন অগাস্ট 5 1930 অন অগাস্ট অন অগাস্ট 5 1930 received BSc BSc কখন সে অর্জন করে তাহলে এই যে received BSc BSc টি কোথা থেকে অর্জন করে কোন জায়গা থেকে পোর্ট ইউনিভার্সিটি পোর্ট DUE Purdue University. Purdue University. Left for the moon. Chandra থেকে কখন সে চন্দ্র অবতরণ করে? On July. 3. 40 university 3 number se on july 16 1969 5 number e মৃত্যুবরণ করেছেন অন অগাস্ট 25 2012 প্রিয় শিক্ষার্থী আমরা যে এই তত্ত্বগুলো পূরণ করলাম চার নম্বর প্রশ্নের মূলত পাঁচটা পড়েই কিন্তু তাহলে জন্মগ্রহণ করছেন ওই পাঁচটি পাওয়া গেছে অন অগাস্ট 5 1930 রিসিভ বিএসসি ডিগ্রি কোথেকে প্লেস পোর্ট ইউনিভার্সিটি থেকে জায়গা বোঝাইছে কোথেকে বা কোন স্থান থেকে লেট ফর দ্য মুন অন জুলাই 16 1969 landing on the moon প্রিয় শিক্ষার্থী আমরা আনসিন পাসেস থেকে আরো একটা প্রশ্নের
পদসারণা পেয়ে থাকি সেটা হলো কি পাঁচ নম্বরটা সামারি আমরা যে আনসিন হোস্টে পড়ব এবং এর থেকে আমরা কি বুঝতে পারলাম নিজস্ব আঙ্গিকে নিজস্ব মত্তা এবং সত্তা দিয়ে কি করতে হবে আমাদেরকে এর সামারি লিখতে হবে এবং নীল আর্মস্ট্রং যে একজন লিজেন্ডারি পুরুষ ছিলেন নিঃসন্দেহে অবতরণ করেছেন আর এ সম্পর্কে যে তত্ত্ব পাইলাম এই তত্ত্বের ভিত্তি করে যে পাঁচ স্টেপ পড়েছি এর তিন ভাগের এক ভাগ আমাদের সামারি লিখতে হবে যেমন সামারি আমরা লিখতে পারি সামারিটা কীভাবে লিখতে হবে আমার দেখো আমরা মনে করো একটা 150 সেন্টেন্সের সামারি পড়েছি এখানে আমাদেরকে কমপক্ষে তিন ভাগের এক ভাগ লিখতে হবে সিমিলারলি নীল আর্মস্ট্রং সম্পর্কে যা অধ্যয়ন করলাম এ সম্পর্কে আমরা লিখি এখন নীল আর্মস্ট্রং ওয়াজ এ ওয়াজ দ্য ফার্স্ট ম্যান হু ল্যান্ডেড অন দ্য মুন ল্যান্ডেড অন দ্য মুন ইন 1969 ফুল স্টপ হি ওয়াজ ভেরি ইন্টারেস্টেড ইন ফ্লাইং হি ওয়াজ ভেরি ইন্টারেস্টেড ইন ফ্লাইং ইন দ্য স্কাই সো হি স্টাডিড ফুল স্টপ সো কমা হি স্টাডিড এয়ারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং AERO NAUTICAL Aeronautical Engineering and Aerospace Engineering and aerospace engineering কি হলো he was ভেরি ইন্টারেস্টেড ইন ফ্লাইং ইন দ্য স্কাই সো হি স্টাডিড এয়ারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং হি ওয়াজ সিলেক্টেড বাই দ্য ইউএস এয়ারফোর্স টু মেক এ ভয়েস টু দ্য মুন হি ওয়াজ সিলেক্টেড বাই দ্য US Air Force Air Force to make
ए वॉयस टू मेक ए वॉयस टू द मून फुल स्टॉप ही वॉज द कमांडर ऑफ द ही वॉज द कमांडर ही वॉज द कमांडर ऑफ द मिशन अपोलो 11 ऑफ द मिशन अपोलो 11 He successfully he successfully returned to the earth returned to the earth after landing on the moon after landing on the moon প্রিয় শিক্ষার্থী আমরা দেখলাম যে পাঁচটা প্রশ্ন অনেক বড় একটা প্রসেস কিন্তু এর তিন ভাগের এক ভাগের মাধ্যমে কিন্তু আমরা সামারিটা লিখতে পারলাম এতে আমাদের এখানে যে 10 মার্ক আছে 10 নম্বর আছে হয়তোবা আমরা এখান থেকে যদি এইভাবে আমরা লিখতে পারি তাহলে কিন্তু আমরা কমপক্ষে এ প্লাস মার্ক পাবো আর কি প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের আরো কোশ্চেন আছে এতে 6 এবং 7 এবং তৎসংলগ্ন আমাদের ফার্স্ট পার্টে বি পার্ট রহি আছে এতে আছে আমার প্যারাগ্রাফ স্টোরি গ্রাফস অর শর্ট রাইটিং ইনফরমেশন লেটার বা ইমেল এবং ডায়ালগ আছে এই সম্পর্কে আমাদের ভালো তথ্য নিতে হবে পরবর্তী ক্লাসে আমাদের এই তথ্য আমরা জানতে পারবো আর কি আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ